জরাজীর্ণ বাঁশের সাঁকো দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত পারাপার হচ্ছেন ছোট বড় সবাই। যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। লালমনিরহাটের পাটগ্রামের ৬০টি গ্রামের লক্ষাধিক মানুষ সেতুর অভাবে চলাচলে চরম ভোগান্তি পোহাচ্ছেন। উপজেলার কুসলিবাড়ি গ্রামের সিঙ্গিবাড়ি নদীতে একটি সেতুর অভাবে ১২ কিলোমিটার ঘুরতে হয় ৩৫টি গ্রামের মানুষকে। বিকল্প না থাকায় এলাকাবাসী একটি বাঁশের সাঁকো নির্মাণ করলেও তাও এখন জরাজীর্ণ। এতে স্কুলগামী শিক্ষার্থী সহ কৃষক, ব্যবসায়ী ও স্থানীয়রা রয়েছেন বিপাকে। ধান চাউল ভুট্টা টুটে অনেক কিছু আবাদ করি, এদিকে আমরা যাতায়াত করি, ভার নিয়ে যাইতে অনেক লোকে পড়ি টড়ি যায়। রোগী নিয়ে চলাফেরা তো দূরের কথা, একজন সাধারণ মানুষ যদি স্বাভাবিকভাবে হেঁটে যায় তো অনেক সমস্যা হয়। এখানে বর্ষা আসলে স্কুল যাতায়াত করা আমাদের খুব কষ্টসাধ্য হয়। আমরা এদিক দিয়ে যাওয়া আসা করতে পারি না, আমাদের এদিক ঘুরে আসতে হয়। ব্রিজের পাশেই এক প্রাইমারি স্কুল, ১ নং কুসলিবাড়ি সরকারি প্রাথমিক স্কুল, সেখানে ছাত্রছাত্রী যাওয়ার খুবই সমস্যা। কেনাকাটায় ১০০% পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিন BMW সহ হাজার হাজার পুরস্কার। এদিকে উপজেলার বাঁশকাটা গ্রামে ধল্লা নদীতেও সেতু না থাকায় ২৫ গ্রামের মানুষকে যাতায়াতেই দুর্ভোগ পোহাতে হচ্ছে। শুকনো মৌসুমে বাঁশের সাঁকো দিয়ে চলাচল করলেও বর্ষায় পানিতে সাঁকো ডুবে গেলে নৌকায় চলাচল করতে হয় তাদের। সার তেমন আবাদ সুবাদ ধান আমাদের এগুলো অনেক দূর দিয়ে আমাদেরকে ঘুরে আনতে হয়, কিন্তু আমাদের এই সেতু না থাকার কারণে আমাদের অনেক কষ্ট হইতেছে। আমাদের এটা দীর্ঘদিনের দাবি যে এখানে একটা সেতু হোক। তবে দ্রুত সেতু দুটির নির্মাণের আশ্বাস দেয় এলজিইডি। ধরলা নদীর উপরে এলজিইডিতে ছিটমহল প্রজেক্টের একটা কাজ চলমান ছিল, বর্তমানে সেটার ফলো আপ প্রজেক্ট হিসেবে আরেকটা প্রজেক্ট হওয়ার সম্ভাবনা আছে এবং সেই প্রজেক্টে এটা ২০০ মিটার ব্রিজের একটা প্রস্তাবনা আছে। সিঙ্গিমারিটাও আমাদের এলজিইডিতে ছিটমহল উন্নয়ন প্রজেক্টের একটা পরিকল্পনা আছে। এটা একনেকে পাশ হয়ে গেলেই আমরা এটার কার্যক্রম গ্রহণ করতে পারব। জেলার পাটগ্রাম উপজেলার সিঙ্গিমারি নদীতে সেতু না থাকায় ৩৫টি গ্রামের প্রায় ৪৫,০০০ মানুষ এবং ধল্লা নদীতে সেতু না থাকায় ২৫ গ্রামের প্রায় ৩০,০০০ মানুষ যাতায়াতে দুর্ভোগ পোহাচ্ছেন। সমাপ্ত। সময় সংবাদ, লালমনিরহাট।